হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি দীপ, চলুন শুরু করা যাক। আজকে একটি হ্যান্ডসেট এসেছে, স্যামসাং গ্যালাক্সি G550। তো দেখতেই পাচ্ছেন অ্যাম্পিয়ার 1.1 অ্যাম্পিয়ার নিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। তো মোবাইলটিতে মূলত প্রবলেম টেম্পারেচার এরর। তো টেম্পারেচারের এই লোগোটা, সিম্বলটা বারবার আসছে আর পার্সেন্টেজ শো করছে, যার কারণে কাস্টমারের কথা হচ্ছে যে চার্জ টোটালি বাড়ছে না, শুধু এই জিনিসটা শো করছে। তো চলুন মোবাইলটা খুলে নিলাম, আমি খুলে নিয়ে এবার দেখবো কোথায় কী কাজ হয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে চার্জিং পিনটা চেঞ্জ হয়েছে আর কোথাও কিছু হয়নি। তো উল্টো সাইডটায় কী আছে একবার চলুন দেখে নেওয়া যাক। তো উল্টো সাইডটায় কী আছে দেখে নেবো। তো উল্টো সাইডটা এই দিকটায় দুটো কম্পোনেন্ট মিসিং আছে। তো দুটো কম্পোনেন্ট মিসিং থাকার কারণেই আমার এই মোবাইলটিতে চার্জিং এরর বা টেম্পারেচার এররের প্রবলেম দিচ্ছে। তো চলুন এই দুটো কম্পোনেন্টস, এবার আমার কাছে একটা নতুন আরেকটা স্ক্র্যাপ বোর্ড ছিল, তো স্ক্র্যাপ বোর্ডের থেকে আমি এটা তুলে নিয়ে লাগিয়ে দেবো। এই জায়গায় দুটো কম্পোনেন্ট মিসিং আছে। তো এই ভিডিওটা আমার একটু স্কিপ করতে হলো। তো দেখতেই পাচ্ছেন আমার এখন চার্জিং শো করছে এবং 1.1 অ্যাম্পিয়ারে এক জায়গায় স্টেবল আছে। তো চার্জ বেড়ে নিচ্ছে কিনা দেখে নেবো। দেখুন 1% চার্জ বেড়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওই জায়গায় দুটো কম্পোনেন্ট মিসিং থাকার কারণে, তো দুটো কম্পোনেন্ট ছিল, দুটো রেজিস্টার ছিল। তো ওই দুটো রেজিস্টারের কারণেই টেম্পারেচার এররটা, প্রবলেমটা আসছিল বারবার। তো 1% চার্জ দেখে নেবো আর একটু বাড়ছে কিনা। তো অবশ্যই বাড়বে, 1.1 অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে যখন অবশ্যই বাড়বে। তো দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলটিতে 2% চার্জ হয়ে গিয়েছে, 1.1-এ দাঁড়িয়ে আছে। তো চার্জিং এরর প্রবলেমটি একেবারে সলভ হয়ে গিয়েছে। তো কাস্টমার যখন দিয়েছিল মোবাইলটিতে চার্জিং এরর প্রবলেম ছিল। তো আমি দেখিয়ে দেবো কোথায় কী কাজ করা হয়েছে। তো মাদারবোর্ডটা আগে খুলতে হবে। প্রথমে ব্যাটারি কানেক্টরটা খুলে নিলাম, আর এবার দেখুন আমি যেখানটা কাজ করেছি, এই যে উল্টো সাইডে দুটো কম্পোনেন্টস মিসিং ছিল। জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে দুটো রেজিস্টার ছিল, তো এই রেজিস্টার দুটো না থাকার কারণে এই প্রবলেমটা আসছিল। তো এটা রেজিস্টারটা চেঞ্জ করার পরে আমার কমপ্লিটলি ফোনটি ডান হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেলে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো বন্ধুরা, আবারও দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। তো থ্যাংক ইউ, গুড বাই।